নমস্কার বন্ধুরা, আমরা দুই যা একটা ইটিং শো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে ইটিং শোতে কি আছে? আজকে আছে একটা চারা পোনা। এটা সব জায়গায়ই পাওয়া যায়, তোমরা তো জানোই। এটা গ্রাম অঞ্চলে বেশিরভাগই বাজারেই পাওয়া যায়, সব জায়গাতেই আছে চারা পোনা ভাজা। তার সাথে আছে লঙ্কা, পেঁয়াজ, লেবু আর আছে লবণ। আর একটা বিগ সাইজের, ও দেখেছো বন্ধুরা কত বড় বিগ সাইজের তেলাপিয়া মাছ, সেটাকে আমরা ফ্রাই করেছি, মানে আদা জিরে বাটা দিয়ে একটু মাখা মাখা করে রান্না করেছি। আর সাথে কি আছে? সাথে আছে জল। জল না হলে কি খাওয়া যায়? আর এই যে মাছ ভাজা দিয়ে লঙ্কা দিয়ে লেবু দিয়ে মাখিয়ে নিয়ে কত সুন্দর যে একটা খেতে ভালো লাগে, টেস্ট লাগে, মানে অসাধারণ, তাই তো? খেতে একবার মানে প্রচুর ভালো লাগে। তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখবে খুব ভালো লাগে। মাছ ভাজা দিয়ে লঙ্কা লেবু দিয়ে ভাত মাখিয়ে নিলে খুব ভালো লাগে। আর কাঁচা লঙ্কা তো সব কিছুর সাথেই খাওয়া যায়, বলো বন্ধুরা? কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুর সাথেই তো খাওয়া যায়, তাই না? সে যাই বলো, মুড়ি বলো, ভাত বলো, সব কিছুর সাথে, গরম ভাতের সাথে তো গরম ভাত এগুলো দিয়ে মাখিয়ে নিলে প্রচুর ভালো লাগে। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করব না। বকবক না করে আমরা কি করব? আমরা ভিডিওটা শুরু করব। আর ভিডিওটা শুরু করার আগে কি করতে হবে? তোমাদের একটা লাইক করে দিতে হবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি প্রথম, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করে দিই। 1 2 3 স্টার্ট। তুই আগে কি দিয়ে খাবি? আগে মাছ ভাজাটাই খাই না। আমিও আগে মাছ ভাজা দিয়ে লঙ্কা দিয়ে লেবু দিয়ে মাখিয়ে, ও কি দারুণ চারা পোনা। দেখেছো মাছ ভাজাটাও, মাছটাও কিন্তু অনেক বড়। আজকে সব আমাদের বাঙালিয়ানা খাবার হয়েছে, মাছের রেসিপি। লেবুর গন্ধটা অসাধারণ। এটা আমাদের গাছের লেবু, বুঝলা বন্ধুরা? এটা আমাদের বাড়িতে একটা গাছ আছে, গাছ থেকে আমরা পেড়ে নিয়েছি। যখন যার মনে হয় তখন পেড়ে নিয়ে টাটকা টাটকা খাই আমরা একবারে। লঙ্কার প্রচুর দাম হয়ে গেছে, জানো বন্ধুরা? তোমরা অবশ্য যারা প্রতিদিন বাজার করো তারা তো জানবে, লঙ্কার প্রচুর দাম হয়ে গেছে। লঙ্কা গেছে পোকা লেগে গেছে, ওষুধ দিয়েও ঠিক রাখা যাচ্ছে না, গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আর আমরা প্রতিদিনই ভুলে যাচ্ছি বন্ধুদের কাছে বলার জন্য, পানিশমেন্টের কথা বলা হচ্ছে না। একটা দারুণ মজার পানিশমেন্ট আছে বন্ধুরা, তোমরা প্রথম থেকে পানিশমেন্টটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আমাদের ভিডিওটি দেখো, তাহলে আমাদের চ্যানেলে তো মজার মজার পানিশমেন্ট হয়।
মাছটাও ভালো, তাই না? কিন্তু এই মাছগুলোতে প্রচুর কাঁটা থাকে, খেতে অসুবিধা। আস্তে আস্তে কাটা বসে যাবে। তুই দেখে খাস। এবার আমি তেলাপিয়া মাছ দিয়ে খাবো। মাছটা দেখেছি বন্ধুরা, মাথাটাই কত বড়। এই তেলাপিয়া মাছের ওয়েট বেশি বলো বন্ধুরা, ছোট হলেও মাছটা ভারী হয়ে যায়। কিন্তু তেলাপিয়া মাছটা খেতে ভালো, কাঁটা থাকে না, বাচ্চাদের খেতে খুব ভালো হয়। ঠিক আছে বন্ধুরা, এই ভিতরে কোনো কাঁটা নেই। আর এই চারাপোনা মাছের ভিতরে কাঁটা থাকে বলো, খেতে গেলে গলায় বেঁধে যায়। কি করে খেলি এত তাড়াতাড়ি? ছোটো মাছই আমি রান্না করেছি, মাছটা দিদিভাই বেছে দিয়েছে, আমি রান্না করেছি। নিজে গপ গপ করে খেয়ে নিচ্ছে, আর আমাকে বলে কি করে খাচ্ছিস তুই এত তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি খাওয়া যাবে না, খেতে গেলে গলায় বেঁধে যাবে বলো বন্ধুরা। যদি কাঁটা একবার ঢুকে যায় গলায় বেঁধে যায়, তাহলে তো মাছটা এত বড়, মাছ থেকে মাথাটাই ছেড়ে গেল, মাছটাকে আর ধরে রাখতে পারলো না। শুধু বক বক করে। শুধু খেলতে হয়, একটু বন্ধুদের সাথে গল্পও করতে হয় বলো বন্ধুরা। খেলে যাবো না তাহলে? পেঁয়াজ দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। সব কিছুর সাথে কাঁচা পেঁয়াজটা মানে, তাই তো বন্ধুরা, সব কিছুর সাথে কাঁচা পেঁয়াজটা খাওয়া যায়। মাছের তরকারি বলো, মাংসের তরকারি বলো,
এই মাছের কাঁটাগুলো কি বড় বড় দেখেছো বন্ধুরা? আমি ভেবেছিলাম রান্নার সময় এত বড় মাছ মনে হয় ভিতরে মশলা টশলা ঢুকবে না, এখন দেখি না, কেটে কেটে দিয়েছে তো ঢুকে গেছে। তো কেটে কেটে দিয়েছে। তেলাপিয়া মাছ মানেই ভালো। তাড়াতাড়ি খাচ্ছে, যদি কাঁটা বেঁধে যায় গলায়। কত বড় মাছ, খেতে তো সময় লাগবে। এটাকে দেখো বন্ধুরা, এটাকে আবার জলে ছেড়ে দিলে মাংস হয়ে যাবে, মাছটা হয়ে যাবে। তাহলে সবাই তাই করতে বলো বন্ধুরা। আমার হয়ে গেছে। হয়ে গেছে বলে আবার খেয়ে যাচ্ছে, আর বলে কি হয়ে গেছে। আমারও হয়ে গেছে, আমি আর পারছি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কে উইনার আর কে লুজার। তাহলে বলো তো কে উইনার কে লুজার? অবশ্যই আমি জানাবে। না, তাই না বন্ধুরা? ওর পাতেও যা আছে আমার পাতেও কিন্তু তাই আছে। তাহলে আমার আগে শেষ হয়েছে। শেষ হলেই বা, আমার আগে শেষ হয়েছে। তুমি তো পুরো খাবারটা খাওনি তাই না? সবই খেয়েছি। তুমি এই পুরো খাবারটা, আমিও তো খেয়েছি। এই যে তোমার থেকে আমি দেখো পাতা পরিষ্কার, থাল পুরো পরিষ্কার। আমারও পরিষ্কার। আবার আমার আগে হয়ে গেছে। আমি যদি এগুলো সাইড করে রেখে দিই আমারও পরিষ্কার হয়ে যাবে। বলো বন্ধুরা। তো বন্ধুরা
পানিশমেন্ট নিয়ে চলে আসি। A few moments later. বন্ধুরা আমরা পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। কি পানিশমেন্ট বলো তো বন্ধুরা? এতক্ষণ ভালো বড় একটা তেলাপিয়া মাছ আর হচ্ছে চারাপোনা মাছ ভাজা, আমি কি একা সুন্দর খেয়েছি? লাগলো খেতে। তুমি মনে পানিশমেন্টটা খাওনি? তো তুমি পেয়েছো। আমরা কি খেতে হবে একসাথে বলো শেষ তো করেছি, জাস্ট বন্ধুরা? একটু পরে শেষ এই করেছিলাম। যে কাঁচা লঙ্কাটা এবার চিবিয়ে চিবিয়ে খেতে হবে। এমনিতেই আজকে ঝাল হয়েছে, লাগবে, ঝাল এমনিতেই ঝাল হয়েছে, ঝাল ঝাল খেয়েছি। এরকম করতে হবে। আবার ঝাল। দেখেছো বন্ধুরা, আমাকে আবার লঙ্কা খাওয়াবে। এটা পানিশমেন্টের মধ্যে পড়ে বলো? কাঁচা লঙ্কা কি আর করব, লোভে হেরে যেহেতু গেছি তাহলে আমাকে পানিশমেন্টটা নিতেই হবে। এটা গোটা বলে খেতে হবে। আমাকে দেওয়ার সময় মনে থাকে না। তুমি গোটা আমাকে খেতে দাও হবে। না। আমি কালকে কি যেন পানিশমেন্ট আমাকে তুমিও দেয়নি যেমন না। দাও আমিও সেমন দিই। নাও শুরু করো। লঙ্কা আমি এমনিতেই ঝাল খাই না বন্ধুরা, বেশি ঝাল হলে আমি সেই তরকারি খাই না। আর আমার কাছে একটা ঝাল দিল খেতে, লঙ্কা ঝাল। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ওভাবে পুরোটাই খেলে খেতে হবে না। নাকি? হ্যাঁ পুরোটাই খেতে হবে। ও গড, পুরো লঙ্কাটা খাওয়া যায়? বাবা রে, ভালো গেল, খুব ভালো। লঙ্কা কেমন লাগে? লঙ্কা খেয়ে দেখ কেমন লাগে। বাও। তো বন্ধুরা পানিশমেন্টটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কি ঝাল আমাকে লঙ্কা খাইয়ে। জাল। আর বন্ধুরা আমরা আবার ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। তোমরা তোমরা ততক্ষণে ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।